আসলে বিগত অর্ধ সপ্তাহ ধরে একটা সবাই আমি একা নই সবাই একটা মনোকষ্টে ভুগছি, সেটা সবাই জানি। আর নতুন করে কি বলার আছে? ভাষা শব্দ নিয়ে আমাদের একটা সারা ভারতবর্ষেরই একটা অন্যতম উৎসব গেল, যে উৎসবটা যে কোনো বয়সের মানুষদেরই মনে একটা আবেগ বা প্রভাব ফেলে, দোলযাত্রা বা দোল পূর্ণিমা বা দোল বা হোলি যাই বলবেন। দোল বা হোলি উপলক্ষে বা বসন্ত উৎসব উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, এবং সেই অনুষ্ঠানগুলোর কিছু কিছু ঝলক আমরা সবাই দেখতে পাচ্ছি এবং সেগুলোই আমাদের নাড়া দিয়ে যাচ্ছে সবাইকে, আমাকে বিশেষ করে নাড়া দিয়েছে শুধু বলবো না, সবাইকে দিচ্ছে। তো একদিন আমি বিগত 20 বছরের ওপর গান বাজনা করে খাই এবং প্রচুর ছাত্রছাত্রী আছে, তা আমি বিশ্বাস করুন রবি ঠাকুরের গান এবং নিজের লেখা কবিতা গিটার বাজিয়ে অনেক জায়গায় পারফর্ম করতাম, কিন্তু পরিচিতি ছিল না বা ভাইরাল হওয়ার বিষয়টা আসেনি। এবং এটা 2020-2019 দুর্গাপূজা অবধি আমি কবিতা বলে গিটার বাজিয়ে কবিতা বলি বা রবি ঠাকুরের গান গাই, 2020 অবধি আমি এটি করে একটিও পয়সা উপার্জন করিনি। কিন্তু আমি অনেক পয়সা উপার্জন করি প্রধানত অবাঙালি জনদের মধ্যে থেকে শিক্ষকতা করে এবং গান বাজনা করে, বাংলা গান করে, বাংলা কবিতা বলে আজ অবধি 2020 অবধি রোজগার করি। যাই হোক, তা এই যে ঘটনাটা সবাইকে নাড়া দিয়েছে, আমাকেও নাড়া দিয়েছে, আমি দুম করে আর দীর্ঘ কদিন ধরে ঘুম হচ্ছে না। তো আমার ছাত্রছাত্রীরা অনেকেই বলো তুমি সুর বা কথা দিয়ে যদি কিছু করতে পারো পরিবেশ বা পরিস্থিতির উপর, তা আমার একটা কবিতা আমি নিজে বলছি, এটা হয়তো পরে অন্যরকম মোড়কে অন্যরকম ভাবে প্রেজেন্ট করা যাবে, অন্যরকম কালার দেওয়া যাবে, রং আবার সেই রং। আমার নাম পরাগ, পুরো নাম পরাগ গুপ্ত ভায়া। আমার কবিতাটির নাম ভানুর প্রতি আমি বা অনেকেই। যে রাতে মোর দুয়ারগুলি ঝড়ে ভেঙেছিল, শুধু তুমি ছিলে, সৃষ্টিরা ছিল। যেদিন প্রিয়ার শরীরের আরো 10টি আলাদা আলাদা উপস্থিতি টের পেয়েছিলাম, শুধু তুমি ছিলে, সৃষ্টিরাও ছিল। যেদিন সৃষ্টি সুখের উল্লাসে দৌড়ে দৌড়ে উপেক্ষা অর্জন করেছি, শুধু তুমি ছিলে, সৃষ্টিরাও ছিল। যেদিন সচ্ছল পরিবারের প্রতিমা স্বরূপা মেয়েটি তার বিদ্যে বুদ্ধি দিয়ে আরও একটু সুযোগের আশায়, শুধু তুমি ছিলে, সৃষ্টিরাও ছিল। সুখে দুঃখে উত্থান পতনে তুমি আছো, সৃষ্টিরা আছে। আমার কাছে বা অনেকের কাছে যাদের কেউ নেই বা কেউ কেউ আছে। Thank you.
বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জড়ানো সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জড়ানো আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারি হাসির তুলনা ভুলো না ভুলো না সেদিন দুজনে দুলেছি নুননি ফুলো ডোরে বাঁধা ছুলো না শুধু পাঠ করলেই আনন্দ হয়, সুরেও গাইতে হয় না, শুধু পাঠ করলেই আনন্দ হয়, শুধু শব্দ, এই শব্দগুলো দিনের পর দিন জাগিয়ে রাখে ঘুম পাড়ায়, দিনের পর দিন। নমস্কার।